আমার গায়ের বাঁয়ে থাকেন রাখবরি, ডান দিকের পড়শি আমার আল্লা রাখা। কেউ বলতো একই বৃন্তে দুটি কুসুম, কেউ বলতো একই গাছের দুটি শাখা। রাখবরি মজুর ছিল কারখানাতে, আল্লা রাখা খিদিরপুরে জাহাজ ঘাটে। হপ্তা যা পায় মোটামুটি দিন চলে যায়, সুখে দুঃখে দুজনারই সময় কাটে। মাঝখানে যে আমি, ওহো ভুলেই গেছি, ধর্ম বা জাত কি যে আমার কেউ জানে না। রাখবরি আল্লা রাখা ভেবেই মরে, আমার নিরেট অবস্থাটা কেউ মানে না। আল্লা রাখা শুধায়, চাচা খোদায় ডরাও। আমি বলি খোদা তো নয়, খিদে ডরাই। এর চেয়ে বড় শত্রু তো আর নেই এ দেশে, তার বিরুদ্ধে আমার জেহাদ জানের লড়াই। রাখবরি বলে, দাদা বাক্যি রাখো, কষ্ট যা পাই সবই আগের জন্ম পাবে। ইহকালে হরিনামের জপ না নিলে পরকালে পড়তে হবে মনস্তাপে। হেসেই বলি, তোমার হরি মাথায় থাকুন, পাপের বোঝা দাও চাপিয়ে আমার ঘাড়ে। তোমার মতো ভক্তজনের বইলে বোঝা, এতেও যদি আমার কিছু পুণ্যি বাড়ে। এভাবে দিন চলছিল বেশ। হঠাৎ সেদিন হিসিয়ে সাপের মতো গুজব ছড়া, পীর সাহেবের মাজারে এক মরা শুয়োর, মরা গরুর শিং পড়েছে বামন পাড়ায়। ছড়িয়ে গেল দাঙ্গা দাবানলের মতো। আল্লা রাখা লাফিয়ে এলো সর্গি হাতে, রাখবরি তেল পাকায় এক বাঁশের লাঠি। ভাটার মতো ঘুরছে দু চোখ রাগের তাতে। দুহাত ধরে বোঝাই ওদের হচ্ছেটা কি, যাচিয়ে দেখো এসব খবর সত্যি কিনা। আল্লা রাখা বলে, কাফের হাট যাবি। ম্লেচ্ছ চেঁচায় রাখবরি, আর ছবি না। রক্ত গঙ্গা বইল আমার চোখের আগে, জখম হয়ে জ্ঞান হারালাম পথের ধারে। কার যে কত রক্তে সেদিন ভিজল জমি, হিসেব তো নেই, দুটোই যে লাল। আর যা জানি, রাখবরি কাতরে ছিল জলের তরে, আল্লা রাখা চাইছিল এক আজলা পানি। বহু বছর লাগলো আমার ঘা শুকোতে, দেহেরটা নয় মনের ঘাটাই আসল দাগা। ঘরে যে যাই এই ইচ্ছেটাও আর ছিল না, ফিরব কোথায়, ঘর তো আমার আগুন লাগা। তবু সেদিন চাইল কি মন, এলাম ফিরে। আকাশটা নীল, অলস দুপুর, ওই সে পাড়া। উঠছে ফড়িং, কোথাও গ্লানির চিহ্ন তো নেই। ইতস্তত ভাঙা বাড়ির দেয়াল ছাড়া আমবাগানটা তেমনি আছে, শীতল ছায়া, গাছের নিচে কুড়িয়ে রাখা আমের ঝুড়ি। টলমলে জল, তালপুকুরের পাড় ডিঙিয়ে কাদের দুটো দস্যি ছেলে ওড়ায় ঘুড়ি। হঠাৎ যেন বাজের মতো চমকে দিয়ে এক নিমেষে উধাও হলো মনের ধোকা। সুতো টানছে আল্লা রাখার ছেলে কারিম, লাটাই গোটায় কানাই রাখবরির খোকা। নমস্কার।